এই রাত্রির মধ্যে তুমি লক্ষ্মীদেরকে দংশন না করি আমার সমস্ত আশা ব্যর্থ হয়ে যাবে। কোনদিন পাবো না দেবীর আসন, কোনদিন হবে না আমার বোঝা বাজার। তাই তো বলি কাল লাগরি, মনে নেই তোমার সেদিনের কথা যখন তোমার কাল নাগাতে প্রেম মগ্ন ছিলে অনিরুদ্ধের মঠপতি তার রথের চাকাতে তোমার কালনাকে মৃত্যু করেছিল। তুমি যাও এই বলি লক্ষ্মীর দংশন করো। এই কালনাগিনী, তোর কি কিচ্ছুই মনে নেই পূর্বের কথা? ওরে কালনাগিনী, তুই জানিস এই পৃথিবীতে তুই একাই বেঁচে আছিস। তোর কালনাগ শ্রীকৃষ্ণের রথের চাকায় পড়ে মৃত্যু হয়েছে। তুই জানিস কালনাগিনী, ওই শ্রীকৃষ্ণের পুত্র হলো প্রদম, আর ওই প্রদমের পুত্র হলো কামদেব। ওই কামদেবের পুত্র হলো অনুরুদ্ধ, যে এই গন্ধ বংশে জন্ম নিয়ে লক্ষ্মীধর হয়েছে। তাই তা কালনাগিনী, তোকে পূর্বের কথা স্মরণ করে দিলাম। যা, তুই তোর কালনাগের প্রতিশোধ নেয়। যা কাল লাগরি, তুই দংশন কর, নইলে যে তোকে আমি অভিশাপ করব। তার কচনে লাগলে কি কর্ম করিল? ওই বালার চরণ তলে শুইয়া রহিল, আর বালার চরণ নাগের মাসকে পড়িল। আরে হেন কালে কালনাগিনী অপমান হইল। এবার চন্দ্র সূর্য দুই ঝর্ণা সাক্ষী না রাখিল। ওই চন্দ্র সূর্য দুই জনা দেখো দুই ভাই, ওই নিজ দোষ মরে বালা মোর দোষ নাই। এই বলিয়া কালনাগিনী ছবল মারিল। ওই নাগিনীর বিষবালা জ্বলিয়া উঠিল। ওই নাগিনীর বিষবালা এসো কাল লাগরি, জ্বলিয়া উঠিল। আর বেহুলা বেহুলা বলার কাঁদিতে লাগিল। একি আমার বাবা এত জ্বালা যন্ত্রণা করছে কেন? একি একি কাল লাগেনি, তারা এ কিছুতে হতে পারে না। আজ এই মেট্রো ঘরে তো কোনো দিকে ছিল না সুতরে সংসার, তবে আজ কোদিক দিয়ে এই পর্দাটা হয়েছে পার। ওরে কাল লাগেনি, দাঁড়া, আজ আমি তোকে ছাড়বো না। আরে কাল লাগেনি, আরে বিপ্লব, বিপ্লব তুমি একটিবার জাগো, দেখো আমাকে যে কাল লাগেনি দংশন করে গেল। তুমি একটিবার জাগো, জাগো না। দেখো বিপ্লব, আমাকে যে আজ কাল লাগেনি দংশন করেছে, তুমি আমার ডাকে সারা দিচ্ছে না কেন? তুমি আজ আমার ডাকে উঠছে না কেন বিপ্লব? তুমি একটিবারে জাগো বিপ্লব। আরে বিপ্লব, বিপ্লব योगी उठो विपुला जलवती ओई यारी बायाचे कतुईरा तीरे उठो विपुला जलवती आरी बायाची कतुईरा तीरे ओ की विपुला रे पाए मर्षद
ইউটিউবে পোলাপি দাদারি আরিয়া দেব গলের ছাড়ি ও কি বিপুলা রে জালি খাইনি বাইতো আরে বিপুলা ইউটিউবে পোলা তো লাগাও ডাকায়া নবর বাবা ইউটিউবে পোলা তো লাগাও ডাকায়া নবর বাবা ও কি বিপুলা রে বাবা আজি আইতো দিবা চাইবা বিপুলা চন্দ্রমুখী করিলা বুঝি তোর প্রাণপতি বিপুলা চন্দ্রমুখী করিলা বুঝি তোর প্রাণপতি ও কি বিপুলা রে বই বরিলি বাইজা ও করিবারি সকল বেলা সহ্যটা আর বিষের জ্বালা প্রাণ যাবি সকল বেলা ও কি বিপুলা রে আজি প্রাণ পাইতা বাঁচিবে আর বিপুলা ওরে বিপুলা আজ আমি তোমায় তোমার করে ডাকলাম তবু তুমি আজ আমার একটি ডাকেরও সারা দিলে না বিপুলা আজ আমার বিষি জ্বালায় সর্বঙ্গ জ্বলে যাচ্ছে আমার যার বিষি জ্বালায় সহ্য হচ্ছে না তুমি একটিবার জাগো তুমি জাগছো না কেন ও বাবা বাবা তোমরা কোথায় দেখে যাও আজ আমায় কাল লাগলে গামছার করে গেছে আমার যে কিছুতেই বিষের জ্বালে সহ্য হচ্ছে না ও গো বাবা তোমরা কোথায় মা বাবা একি মা বাবা মা একি কাল ঘুমে নিদ্রে আছি অচেতন পরে একি প্রভু আজ তুমি কেন বিভস্তলে পড়ে আছো একি থেকে থেকে ওই প্রভু লাগে অজবত চাবির দিন লহট এলো জমদূর থেকে থেকে ওই প্রভু বাজার রোড তুমি মারা অভিশাপে করে গন্ডগোল থেকে থেকে ওই প্রভু প্রাণ হয়ে মোর কাপ এই যে রায় দৃষ্টি করি সেটাই কাল সব ওগো প্রভু আজ তুমি কেন কথা বলছো না ওগো প্রভু তুমি একটিবার কথা বলো না প্রভু ওগো প্রভু তুমি একটিবার কথা বলো না আজ তুমি কেন কথা বলছো না ওগো প্রভু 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 ওগো প্রভু তুমি একটিবার কথা বলো না প্রভু
ওগো প্রভু ইয়ো কিয়ো
বধূ মা ও আজি কেন কান্দ তোমার কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায় বধূ মায়া শুনে মোর প্রাণ ফেটে যায় কেন কান্দ কেন কান্দ বমু কেন কান্দ তোমার কান্দ শুনে মোর প্রাণ ফেটে যায় বৌমা তুমি বলো বৌমা তুমি কেন কাঁদছো এভাবে বৌমা ওই আমি ও বলি ওষা শুনে কি বলি বলো আমি বলি ওষা শুনে কি বলি আজি রাতে মৃত্যু হয়েছে পুত্রের জমা বাবা বাবা তুমি কি বলছো বাবা আমি শুনে কি বলি আজি রাতে মৃত্যু হয়েছে পুত্রের জমা তুমি কি কথা শোনালে গো বাবা এই যে আমি বিশ্বাস করতে পারছি না আমার ছেলে এভাবে আমায় ছেড়ে চলে যেতে পারে না আরে বাবা লক্ষিন্দর এই লক্ষিন্দর আমি তো তোর মা এসেছি কেন তো এইবারে পড়ে রয়েছিস বাবা ওঠ না লক্ষিন্দর এই লক্ষিন্দর আমি যে তোকে নিতে এসেছি একবার ওঠ না রে আমি তোকে যে ঘরে নিয়ে যেতে এসেছি এই অন্ধভাগিনী মা এসেছে তোর তুই একবার জেগে ওঠ বাবা তুই যে আমার জন্য এভাবে চলে যেতে পারিস না লক্ষিন্দর
বাপ সর্বঘাতে আমি মরিব জলের চাপে রে। তুই মরিলি বাপ সর্বঘাতে আমি মরিব জলের চাপে রে। পিতা পাশে ভাঙ্গিবে মাতা রে। শুনিবে বাপ তোর পিতা পাশে ভাঙ্গিবে মাতা রে। রে বাপ শিব মরনা রে কান্দে ছিল মরে বাবলি ডাকিব ছিল মরে বাবলি ডাকিব বলে রে বাপ শিব বর্ণা রে কান্দারে। লক্ষ্মীন্দর তুই কথা বল, আমি তোর বাবা এসেছি রে। লক্ষ্মীন্দর সরেকা আমার লক্ষ্মীন্দর কেন কথা বলছে না? কি হয়েছে? আমাদের ছেলে অনেক দূরে চলে গেছে। আমি তোর জন্য কত ব্যবস্থা করেছিলাম, তবু তোকে আমি বাঁচাতে পারলাম না। তুই এভাবে আমাকে ছেড়ে যেতে পারিস না লক্ষ্মীন্দর, তুই কথা আরে শরীরটা বেশি নীল হয়ে গেছে। সরেকা তুমি শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করো যেন লক্ষ্মীন্দর আমার ফিরে আসে। আমি শিব ঠাকুরের কাছে যাচ্ছি। আচ্ছা ছাড়িয়া গেলেন রে ওরে নিদারুণ বাচ্চা ছাড়িয়া গেলেন রে। ফটোতে পুষিলাম পছাগরে দুধ ও ভাত দিয়া আজি দা ছাড়িল বাচ্চা বড় তার ওর সেল দিয়া বিবাহ
না দিলাম বাছাক রে দেখি ইয়া সুন্দরী সেই বাচ্চাকে মারিল আজি পয়তা আরো নাগিনী আরে তুই হে না দেখছিল বাচ্চা বড় নয় ও ওদের তারা আর তোকে দাঁড়িয়া আজ বুঝিবে আমি হারা কথায় আছো প্রাণের লেখা দেখা করো মোরে পাগল আছি মেঘে এর ভিতরে সদাগর মশাই, সদাগর মশাই, তুই এসেছিস আমার সর্বনাশ হয়েছে লেখা আমার সর্বনাশ হয়েছে সর্বনাশ। আমার লক্ষিন্দর বেঁচে নেই। ওরে বাবা লক্ষিন্দর, তুই একটিবার যা, ওঠ। আমি তোকে সেই চম্পকে নিয়ে যাবো রে। ওরে লক্ষিন্দর একটিবার কথা বল, ওরে লক্ষিন্দর কথা বল, লক্ষিন্দর। আর কোনদিন তোকে কাকু বলে ডাকবে না, এই হতভাগাকে কোনদিন আর বাবা বলে ডাকবে না, তার মাকে আর কোনদিন মা বলে ডাকবে না, ডাকবে না। পুত্র লক্ষিন্দরকে বাঁচবার জন্য আমি কত ব্যবস্থা করেছিলাম, বাসর ঘর নির্মাণ করেছিলাম, রোজা ধনন্তরে নিয়ে এসেছিলাম, রোজা ধনন্তরে আমাকে কথা দিয়েছিল নিজের প্রাণে বাজি রেখে তবু আমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা করবে। আমি কেন দেখতে পাচ্ছি না ধনন্তরীকে? সদাগর মশাই, আমার মনে হয় সেই বেঈমান ধনন্তরী আমাদের লক্ষিন্দরের প্রাণ রক্ষা না করতে পেরে সে প্রাণের ভয়ে কোথাও পালিয়ে গেছে। পালিয়ে গেছি। তুমি যাও লেঙ্গা ধনন্তরীর পিছনে, যেইখানে ধনন্তরীকে পাবে তার হাতে শৃঙ্খলিত করে তুমি টানতে টানতে নিয়ে আসবে আমার কাছে, আমার কাছে। বেশ সদাগর মশাই। লক্ষিন্দর, তুই কেন শুয়ে আছিস এইভাবে? কেন শুয়ে আছিস? আয়, তোকে এখানে রেখে যাবো না রে, আমি তোকে কোলে করে নিয়ে যাব শিব ঠাকুরের কাছে। কৃপা করে শিব ঠাকুর যদি তোর প্রাণ ফিরিয়ে দেয়, চল চল। ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আমার লক্ষিন্দরকে সর্পঘাতে মৃত্যু করে আমার হাত থেকে পুজো নেবে? তোর আশা ব্যথা হয়ে যাবে, তোর পুজো কোনোদিন হবে না আমার এই চাম্পক নগরে।